আসসালামু আলাইকুম। নাজমাস রেসিপিতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি অন্যান্য রেসিপি থেকে একটু আলাদা। আমার আজকের ভিডিওটি এত বেশি গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের জন্য, যা আপনারা একবার তৈরি করলে বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকতে হবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি মূল উপাদান আদা। আমি এখানে এক টুকরো আদা পুড়িয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি আদাটা চুলার উপরে দিয়ে এপিট ওপিট করে পুড়িয়ে নিব। আর আদাটা পুড়িয়ে নিলে এর উপকারিতা অনেক বেশি বৃদ্ধি পায়। একটু সাবধানে এপিট ওপিট করে পুড়িয়ে নেবেন। আমার পুড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি আদাটা নিয়ে নিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে আদাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার বলতে আমি আদার গায়ে লেগে থাকা পোড়া খোসাগুলো খুলে নিচ্ছি। এই কাজটা অবশ্যই আপনারা দা বা বটি দিয়েও করে নিতে পারেন। প্রিয় দর্শক, আদার উপকারিতার কথা আমরা সবাই কম বেশি জানি। আদা পেটের বদহজম কমায়, আদা ভূমিভাব কমায়, আদা গলা ব্যথা, সর্দি কাশিতেও অনেক বেশি উপকারে আসে। আদা করোনা রোগী, ওমিক্রন রোগীদের জন্য অনেক বেশি উপকারী। আদার উপকারিতা আসলে এক ভিডিওতে বলে শেষ করা যাবে না। আজ আমি আদা দিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা খেলে মাত্র 2 মিনিটে গলা ব্যথা, খুসখুসে কাশি, এমনকি সর্দিজনিত সমস্যা থেকেও অনেক বেশি উপকারে আসবে। আমি নিজেই এই রেসিপিটি অনেকবার ট্রাই করেছি এবং অনেক বেশি উপকৃত হয়েছি। তাই আপনাদের সাথে আমার এই রেসিপিটি শেয়ার করা আমার কাছে খুবই প্রয়োজনীয় মনে হয়েছে। তাই আজ আমি আপনাদের সাথে রেসিপিটি নিয়ে আসলাম। খুব ভালোভাবে আমার আদাগুলো প্রায় ছিলা হয়ে গিয়েছে। এখন আদাগুলো আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। আর আমি নর্মাল পানি দিয়েই ধুয়ে নিচ্ছি। 4-5 বার পানি বদলে বদলে ধুয়ে নিলে আমার আদাগুলো পরিষ্কারভাবে ধোয়া হয়ে যাবে। আমার আদাগুলো ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি।
এখন ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আসলে কতটুকু ছোট করবেন বা কতটুকু বড় করবেন এর কোনো ধরাবাঁধা হিসেব নেই। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট বা বড় যতটুকু সম্ভব ততটুকুই করে নেবেন। আমি আদাগুলো খুব বেশি ছোট করিনি, আবার অনেক বেশি বড়ও করিনি। স্ক্রিনে লক্ষ্য করুন আমি কিভাবে ছোট বা বড় করেছি। আপনারা আরও একটু ছোট বা আর একটু বড় করে নিলেও কোনো সমস্যা নেই। আমার আদাগুলো কাটা হয়ে গিয়েছে। এখন একটা গ্রাইন্ডারের জারে দিয়ে আমি আদাগুলো পেস্ট করে নিব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, তবে লক্ষ্য রাখতে হবে আদাগুলো যেন মিহি পেস্ট হয়। আমার আদাগুলো গ্রাইন্ড করা হয়ে গিয়েছে। এখন একটা পরিষ্কার প্যানে আমি আদাটা ঢেলে নিচ্ছি। দেখুন আমার আদাগুলো একদম মিহি পেস্ট হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। প্রিয় দর্শক, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, আবার চাইলে গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি এখানে 1/4 কাপ চিনি দিয়েছি। এখন দিচ্ছি 2 চা চামচ ঘি। অবশ্যই চেষ্টা করবেন এখানে ভালো মানের ঘিটাই ব্যবহার করতে। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে আদার পেস্টটাকে আমি ভালোভাবে জাল করে নিব। আর ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ পর্যন্ত আদাটা হাঁড়ির গা ছেড়ে ছেড়ে আসে। সাত আট মিনিট জাল দেওয়ার পর স্ক্রিনে লক্ষ্য করুন আদার পেস্টটা হাঁড়ির গা ছেড়ে ছেড়ে আসে। আর এভাবে মুঠি করে ধরলে বলের মতো তৈরি হয়। এবার আমি চুলাটা অফ করে দিয়ে আদার পেস্টটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এবার ছোট ছোট করে হাতের আঙ্গুল দিয়ে বলের মতো করে তৈরি করে নিচ্ছি। এটা কতটুকু বড় করবেন বা কতটুকু ছোট করবেন সেটা ডিপেন্ড করবে আপনাদের উপর। আমি খুব বেশি বড় করিনি, আবার অনেক বেশি ছোটও করিনি। প্রিয় দর্শক, আজকের রেসিপিটা আমি চিনি দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে এখানে অবশ্যই গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমার বাচ্চারা চিনি দিয়ে খেতে পছন্দ করে, তাই আমি এখানে চিনির ব্যবহারটা করেছি। আর এভাবে একবারে অনেকগুলো তৈরি করে নিলে অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। আমরা অনেকেই ছোটোবেলায় এই আদা চকলেট খেয়েছি, তবে আসলে ওখানে কতটুকু আদা দেওয়া ছিল সেটা আমরা অনেকেই জানি না। তবে আমার বিশ্বাস এই রেসিপিটি আপনারা বাসায় একবার ট্রাই করবেন এবং কতটুকু উপকৃত হয়েছেন সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো প্রিয় দর্শক, আশা করি আমার রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে আর সহজ লেগেছে। আমি চেষ্টা করি আমার প্রতিটা রেসিপি আপনাদের সাথে সহজভাবে উপস্থাপন করতে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।